নমস্কার কবিতা ভূতে পাওয়া কবি রতন তনু ঘটি একলা আমি গ্রামের পথে যাচ্ছি মামার বাড়ি আলের পাশে তাল গাছটা বলল হঠাৎ আড়ি আড়ি মানে ঝড় উঠল ছুটতে ছুটতে দেখি কালো মেঘের ছেলেমেয়েরা ভুতুম সাজছে কি ভুতুম মানে ছুটছে কে কে ছুটছে কেউ কি তবে ভেবেছি যেই এই আরও জুড়ে এখন ছুটতে হবে হঠাৎ হলো আধার যেন মাঠটা হঠাৎ নদী নদীর মানে সাঁতার জানি ওরাও জানত যদি ওরাও বলে তাকিয়ে দেখি সাতটা আটটা ছায়া টানছে ধরে আমার পাটা সাঁতার কাটবে ভায়া সাঁতার কেন কাটতে যাব আমার এখন তারা যাবার কথা মামার বাড়ি তোমরা তো ঘর ছাড়া বুঝবে কেন আদর কত কেমন মজার তাকি তোমরা জানো দেখতে হলে আমার সঙ্গে ডাকি যেই বলেছি রাস্তা নদী গাছপালা মেঘ কিছু হলদে কালো ছায়ার সারি হাঁটছে আমার পিছু সবাই যাবে সঙ্গে নাকি করব এখন কি যে পথ হারিয়ে মামার বাড়ি খুঁজেই মরছি নিজে নমস্কার